আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আলোচনা করব গরমের সময় পাখিকে কোন ধরনের স্যালাইন খাওয়াবেন এবং এই স্যালাইন যদি গরমের সময়তে না খাওয়ান পাখির কী ধরনের সমস্যা হতে পারে। তো প্রথমে যে কথাটা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই তা হচ্ছে প্রচণ্ড গরমে পাখির সাধারণ দুর্বলতা দেখা দেয়, তাই এই সময় পাখিকে ব্রিডিংয়ে না দেওয়াই উত্তম। আপনি একান্ত চাইলে এই সময় পাখিকে ব্রিডিংয়ে দিতে পারেন, তবে যেই ভয়াবহ গরম এখন বাংলাদেশে চলছে এবং সারা বিশ্বব্যাপী চলছে, আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভয়াবহ গরমের সময় পাখিকে ব্রিডিংয়ে না দেওয়ার জন্যে। অনেক সময় প্রচণ্ড গরমের সময় পাখি যখন ডিমের মধ্যে তা দিতে থাকে তখন পাখি হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে ঠিক ওই অবস্থায় ডিমের উপরে বসা অবস্থায় অনেক সময় পাখি মারা যায়। আমার নিজের এরকম হয়েছে অতীতে, এখন হয় না, কারণ আমি এই বিষয়ে এখন সাবধান থাকি। প্রচণ্ড গরমের সময় আমি পাখিকে কখনোই ডিমে তা দিতে দেই না বা ব্রিডিংয়ে বসাই না। একান্তই যদি পাখিকে আলাদা রাখতে না পারি, একসাথে থাকে না নর এবং নারী, সেক্ষেত্রে যদি ডিম দিয়েও দেয় আমি ডিম ফেলে দেই। হ্যাঁ, আমি কখনোই এই সময় ব্রিডিংয়ে বসাই না, কারণ প্রচণ্ড গরমে পাখি ভীষণ কাতর থাকে। মানুষ যেমন প্রচণ্ড গরমে কাতর হয়ে যায়, পাখির বেলা ঠিক তাই। এ সময় ব্রিডিংয়ে বসানোটা পাখির উপরে এক প্রকার জুলুমের পর্যায়ে পড়ে যায়। তো আপনারা এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন এবং সচেতন থাকবেন বন্ধুরা। তারপর আমি যেটি বলতে চাই সেটি হচ্ছে, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে স্যালাইনের অভাবে কি কি হয় বা স্যালাইনটা আমরা কি কি দেব। দেখুন, প্রচণ্ড গরমে পাখি একটা জিনিস খেয়াল করবেন যে হা করে নিঃশ্বাস নিচ্ছে, পাখনা দুটোকে দুই দিকে অনেকটা মেলে ধরে ছড়িয়ে দিয়ে। কারণ কি? কারণ পাখির দেহে তাপমাত্রা অত্যধিক বেড়ে গেছে এবং এই অতিরিক্ত তাপমাত্রা পাখি হা করে বের করে দিচ্ছে, এবং এই বের করে দেওয়ার যে প্রক্রিয়াটা, এই চলাকালীন সময় পাখি খুব কাতর অবস্থাতে থাকে, দুর্বল অবস্থাতে থাকে। ভেতর থেকে খুব ঘন ঘন নিঃশ্বাস, গরম নিঃশ্বাস পাখি বের করে দিতে থাকে এবং পাখির পালকের নিচে যে গরম ভ্যাপসাটা জমে থাকে সেটা পাখি তার পাখনা দুটোকে উঁচু করে দিয়ে সেই ভ্যাপসা গরমটাকে বের করে দেওয়ার চেষ্টা করে। এবং এতে যদি ফাইনালি কাজ না হয়, এটা হচ্ছে পাখির ন্যাচারাল প্রক্রিয়া, এই ন্যাচারাল প্রক্রিয়াতে যদি কাজ না হয় এবং সেক্ষেত্রে কিন্তু পাখি আরও বেশি মারাত্মক অসুস্থ হয়ে পড়তে পারে এবং ভয়াবহ ডিহাইড্রেশনের কবলে পড়ে যায়। এরপরে একটা পর্যায়ে গিয়ে পাখি হিট স্ট্রোকে আক্রান্ত হয়, ছটফট করে মারা যেতে থাকে। কোনো কিছু বুঝে ওঠার আগেই দেখবেন যে আপনার পাখি ছটফট করতে করতে মারা গেছে। এটার কারণ হচ্ছে হিট স্ট্রোক। এই প্রচণ্ড গরমের সময় হিট স্ট্রোকটাই অনেক ভয়াবহ একটি ব্যাপার। এখন এই হিট স্ট্রোকটার থেকে বাঁচাতে হলে পাখিকে অবশ্যই ইলেকট্রোলাইট স্যালাইন খাওয়াতে হবে। হ্যাঁ, আর যদি এই স্যালাইনটা এই গরমের সময় না দেন, পাখির যে প্রাণচঞ্চলতা, বিশেষ করে বাজরিগার পাখির যে চঞ্চলতা, ছোটাছুটি কিচিরমিচির যে স্বভাব, সেটা কিন্তু হারিয়ে যাবে, পাবেন না পাখির থেকে। তখন পাখির পালার যে মজাটা অনেকটা কিন্তু কমে আসে। তো এই ইলেকট্রোলাইট স্যালাইনটা আপনারা কিভাবে খাওয়াবেন এবং কি স্যালাইন খাওয়াবেন? আমি বহুল জনপ্রিয় একটি ফার্মাসিউটিক্যালস কোম্পানি বাংলাদেশে, সেটি হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি। এই স্কোয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানির ইলেকট্রোমিন একটা স্যালাইন আছে, যেটি ডিজাইন করা হয়েছে মূলত পশু পাখিদের জন্যেই, এটা মানুষের জন্য না। এটা মূলত ভেটেরিনারি ডিভিশনের একটি ওর স্যালাইন, খাবার স্যালাইন, পাখির জন্যে, পশু পাখির জন্য ডিজাইন করা। এটা আপনারা যে কোনো ভেটেরিনারি যেই ফার্মেসিগুলো আছে, যে ফার্মেসিগুলোতে শুধু পশু পাখির ঔষধ বিক্রি করা হয় কিংবা ডাক্তার সেখানে বসে, সেসব ফার্মেসি থেকে 20 থেকে 30 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এটি আপনারা খাওয়াবেন হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার দিয়ে গুলে সকালবেলায় সাধারণ খাবার পানি হিসেবে খেতে দিবেন। 6 ঘন্টা পরে এই স্যালাইনটা আপনারা ফেলে দিয়ে সাধারণ খাবার পানি পাখিকে খেতে দিবেন। আর যদি একান্তই এই স্যালাইনটি আপনারা সংগ্রহ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে মানুষের যে স্যালাইন, ওর স্যালাইন, সেটি দিয়ে আপনারা কাজ চালিয়ে নিতে পারেন। তবে আমি মানুষের কোনো ওষুধ পাখিকে খেতে দেওয়ার পক্ষে না, একেবারেই বিপক্ষে। আপনারা চেষ্টা করবেন পাখির জন্য তৈরিকৃত যে স্যালাইন আছে, হ্যাঁ, এই ভেটেরিনারি দোকানগুলোতে খোঁজ নিয়ে সেই স্যালাইনগুলিকে সংগ্রহ করে পাখিকে খাওয়াবেন। আরেকটা বিষয় বলে দিই, আপনার পাখির সংখ্যা যদি নিতান্তই কম থাকে, 1 জোড়া বা 2 জোড়া পাখি থাকে, 1 লিটার পানি গুলে স্যালাইন নষ্ট করার কোনো প্রয়োজন নাই। একটা স্যালাইন আপনি চাইলে অনেক দিন খাওয়াতে পারবেন। মোটামুটি প্যাকেট খোলার পরে 10-15 দিন খাওয়ানো যায় বা 1 মাস খাওয়ানো যায়। সেক্ষেত্রে পাখির পানির পাত্রে 2 আঙ্গুলের অল্প একটু, 1 চিমটি পরিমাণে
পাউডার এই পানির সাথে গুলে সেটা পাখিকে খেতে দিবেন সাধারণ খাবার পানি হিসেবে 6 ঘন্টা পরে ফেলে দিবেন। এটা প্রচণ্ড গরমের সময় আপনারা 3 থেকে 4 দিন খাওয়াতে পারেন, বা যখনই দেখবেন গরমে পাখি খুব কাতর অবস্থায় আছে বা হিট স্ট্রোক হতে পারে তখনই এটা আপনারা পাখিকে খেতে দিবেন। এই স্যালাইনটা খাওয়ালে কি হবে, পাখি হিট স্ট্রোকটা হবে না। যখনই এই খনিজ উপাদানগুলি পাখির দেহে প্রবেশ করবে, এই উপাদানগুলি পাখির খনিজ উপাদানের ব্যালেন্সটা ঠিক রাখবে, ফলে প্রচণ্ড গরমের সময় পাখি হিট স্ট্রোকে মারা যাবে না। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন আমি যা আলোচনা করলাম, এবং আজকের এই ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। খোদা হাফেজ।